ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমি আমার এক্সস্ট আপগ্রেড করলাম টু অরিজিনাল মিগ ফুল সিস্টেম এক্সস্ট। সো স্টক এক্সস্ট আর ফুল সিস্টেম এক্সস্টের সাউন্ড কেমন লাগছে আপগ্রেড করার পর তোমরা বলো আর কমেন্ট করো। সো লেটস এনজয় মাই ভিডিও। তো তোমাদের কেমন লাগলো সাউন্ডটা আমাকে জানিও কমেন্টসে। আর প্লিজ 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 তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটা, একটা মোটিভেশন পাবো আরও নতুন নতুন ভিডিও আনার জন্য। সো তোমরা ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করো না। অ্যাকচুয়ালি আই এম নিউ ইন ইউটিউব, প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল ফর মোটিভেশন ফর কামিং নিউ ভিডিওস। ওকে, থ্যাংক ইউ ফ্রেন্ডস, বাই বাই, আবার দেখা হবে।